আসসালামু আলাইকুম, আমি ফারহান তানভীর জিসান ঢাকা থেকে বলছি। M.D.Dulal বার্ড হাউস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। মোল্টিং কি, জাবা পাখির মোল্টিং হলে করণীয় কি, এই সকল বিষয় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি মল্টিং কি। মল্টিং হলো পাখির পুরাতন পালক ঝরে নতুন পালক গজানোর প্রক্রিয়াকেই বলা হয় মল্টিং। সকল পাখির ক্ষেত্রেই কিন্তু মল্টিং হয়, ঠিক তেমনিভাবে জাবা পাখিরও মল্টিং হয়। জাবা পাখির মল্টিং হচ্ছে, এটা আপনি কিভাবে বুঝবেন, সেজন্য আপনাকে পাখির খাঁচার ট্রে বা খাঁচার আশেপাশে আগের তুলনায় অনেক বেশি পালক পড়ে থাকতে দেখবেন এবং পাখির গায়ে নতুন পালক ওঠার গেজ দেখা যাবে, যাকে আমরা পিন ফেদার বলে থাকি। তাছাড়া এই সময় পাখি খুব একটা উড়তে চায় না ও পাখির গা চুলকাতে থাকে, যাতে করে পুরাতন পালক ঝরে পড়ে যায়। এই পরিবর্তনগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার পাখির মল্টিং হচ্ছে। পাখির মল্টিং হচ্ছে, এটা দেখে ভয় পাওয়ার বা ঘাবড়িয়ে যাওয়ার কিছুই নেই। আমাদের জাবা পাখিগুলোরও মল্টিং হয়। এখন বর্তমানে আমাদের কলোনির ও কেজের কিছু পাখিদের মল্টিং হচ্ছে। এই যে হোয়াইট রেড আই, এই পেয়ারের এখন মল্টিং হচ্ছে। লক্ষ্য করে দেখেন পাখির গায়ে পুরনো পালক ঝরে পড়ে নতুন পালক দেখা যাচ্ছে। তো এই সময় আমরা পাখিকে কি মেডিসিন দেই ও কি খাবার খেতে দেই সেটা শেয়ার করব। এর আগে বলি কোন সময় জাবা পাখির মোল্টিং হয় ও কতদিন থাকে। জাবা পাখির বাচ্চার বয়স যখন 3.5 মাস থেকে 4 মাস বয়সের হয়, তখন প্রথম মল্টিং হয়। আর ওই মল্টিংটা হওয়ার পর জাবা পাখির আসল সৌন্দর্য ফুটে ওঠে। পাখির বয়স 1 বছর পূর্ণ হওয়ার পর থেকেই বছরে একবার বা মতভেদে 2বারও মল্টিং হতে পারে। আর এই মোল্টিং প্রক্রিয়াটা থাকতে পারে 1 থেকে 3 মাস, অনেক সময় 1 মাস থাকে বা ভাগে ভাগে মল্টিং হয়। যেমন মাথার পালকের মল্টিং শেষ হলে পাখার পালকের মল্টিং শুরু হয়। এখন বলি মোল্টিং চলা অবস্থায় আমাদের জাবা পাখিদের কিভাবে যত্ন করে। মোল্টিং শুরু হলে প্রথমে 1 লিটার পানির সাথে 2.5 মিলি জিসবেট মিশিয়ে পাখিকে খেতে দেয় 6 থেকে 7 ঘন্টার জন্য। এরপর জিসবেট মেশানো পানিটা ফেলে দিয়ে আবার বিশুদ্ধ পানি পাখিকে খেতে দেয়। আর এভাবে একটানা 7 দিন পাখিকে জিসবেট খাওয়ায়। মোল্টিংয়ের সময় পাখির খাবারের প্রতি রুচি কমে যায়, তাই জিসবেট খাওয়ার ফলে পাখির রুচি বৃদ্ধি করে সঠিক মাত্রায় খাদ্য গ্রহণে ভূমিকা রাখে ও পাখির পালক গজাতে সহায়তা করে। এরপর থেকে শুরু করে 1 চা চামচ রসুনের রস ও 2 চা চামচ অ্যালোভেরার রস 1 লিটার পানির সাথে মিশিয়ে পাখিকে খেতে দেয় সপ্তাহে 3 দিন। এভাবে পাখির মোল্টিং প্রক্রিয়া শেষ হওয়ার আগ পর্যন্ত পাখিকে খেতে দিয়ে থাকে। মোল্টিংয়ের সময় পাখির শরীরে যেন সুন্দরভাবে পালক গজায়, তাছাড়া এই সময় ওদের শরীরে ব্যথা হয়, তাই রসুনের রস ও অ্যালোভেরার রস পাখির শরীরে তখন
খুব ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি সপ্তাহে একদিন নিমপাতা সেদ্ধ পানি পাখিকে খেতে দেয়। নিমপাতাও কিন্তু পাখির মোল্টিংয়ের সময় পাখির শরীরে ব্যথা নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে থাকে। বাকি কথাগুলো শেয়ার করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি। আজকের ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। এই সময় পাখির শরীরে অনেক প্রোটিনের দরকার হয়, তাই পাখিকে অঙ্কুরিত বীজ, এগ ফুড, শাকসবজি ও ভালো মানের সিড মিক্স খেতে দিতে হয় এবং খাঁচায় সবসময় ক্যাটল ফিশ বন, মিনারেল ব্লক ও গ্রিট রেখে দিতে হয়, যাতে করে ওদের প্রয়োজন মতো ওরা খেতে পারে। সবশেষে যেটা বলবো তা হলো প্রতিদিন জাবা পাখিদের গোসলের পানি দিয়ে থাকে। ওরা গোসল করতে খুব পছন্দ করে। চেষ্টা করে সপ্তাহে 2 দিন নিমপাতা দিয়ে গোসল করাতে। মোল্টিং ছাড়াও কিন্তু পাখির পালক ঝরে পড়ে। সেটা হওয়ার কারণ পাখির গায়ে যদি পোকা হয়, তো নিমপাতা দিয়ে গোসল করালে পাখির শরীরে পোকা হবে না, বা মোল্টিং চলা অবস্থায় পাখির শরীরের জন্য ভালো। আপনাদের পাখির মোল্টিং চলা অবস্থায় চাইলে আমাদের মতো এভাবে যত্ন করে দেখতে পারেন। ইনশাল্লাহ আগের তুলনায় দেখবেন পাখির শরীরে অনেক সুন্দর পালক গজাবে এবং পাখিও একদম সুস্থ থাকবে। আজকের ভিডিওটা দেখে আপনাদের যদি মনে হয় আমি কোনো কিছু ভুল বলেছি বা ভুল করেছি, তাহলে দয়া করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিতে ভুলবেন না। আপনাদের জন্য মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইকে ও আপনাদের প্রিয় পাখিগুলোকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।